আপনার জন্য শুভকামনা। আর আপনি তো সম্ভবত ট্রাক্টরও চালান নাকি? তো ট্রাক্টর চালানোর অভিজ্ঞতা কিরকম বলেন তো? আমার আছে মোটামুটি ভালোই। মানে অনেক শব্দ হয় আমি জানি যে ট্রাক্টরের, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না? মানে বিরক্তিকর লাগে না? না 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 লাগে না? চালাইতে চালাইতে আচ্ছা, এখন অভ্যেস হয়ে গেল, আর কিছু করবো লাগে না। এটা তো আবারও সবসময় কাদামাটির মধ্যে থাকতে হয়। ঠিক আছে, আবার এই যে ওখানে আচ্ছা। ধান মাখাইতেছি, হুম। ধান মাখানি ভালো লাগে। আহ, তাহলে আপনি তো এখানকার মানুষ, এই এলাকার অনেক কাজই করে থাকেন। ঠিক আছে, সাবধানে করবেন।